ক্যানেনাটা অন করি। হ্যাঁ, ক্যানেনা অন করি। এই যে বল, কিডোর বল, বোতল এখন বল হয়ে গেছে। কিডো খেলু খেলু করছে, খেলু খেলু। যা হেই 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 উস যা বকই তো বকই। ই বাবা বনি, ই বাবা বকই। এই তো মুখে হাসি দেখো, বল দেখি। কে না পাবে পয়সা পাবে, যে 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 না পাবে পয়সা পাবে, পয়সা পাবে পয়সা পাবে, যে না পাবে পয়সা পাবে, যে না পাবে পয়সা পাবে। কিরো জাম্প, কিরো জাম্প। ও বাবা গো, কে না পাবে পয়সা পাবে, কে না পাবে পয়সা পাবে। কিরো জাম্প, কিরো জাম্প, কিরো জাম্প। ওরে বাবা গো, বুগলি মুখী, আমার বুগলিটা সব জানে। বুগলি, আমার বুগলি দু পায়ে দাঁড়িয়ে আছে বুগলিটা। কই রে কই রে, এ বাবা কি বোকা কি বোকা। কই কই, এই তো আমি কই ফেললাম, এই তো। কই নিয়ে আই দে, দাও। আবার আবার হবে, আবার হবে। কে না পাবে পয়সা পাবে, আবার হবে, আবার হবে। ঠিক আছে, ছাড় ছাড়, আবার হবে। কে না পাবে পয়সা পাবে, কে না পাবে পয়সা পাবে। এটা কই রে, যা। ই বাবা, কেমন স্লিপ করে চলি। নিয়ে আয় নিয়ে আয়। আচ্ছা দে, আমাকে দে। আচ্ছা, কে না পাবে পয়সা পাবে, আবার হবে। হ্যাঁ, কে না পাবে পয়সা পাবে, কিলো টাকা পাবে। কত টাকা, কত টাকা, কিলো কত টাকা। হ্যাঁ হ্যাঁ, দাও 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 দাও, ওদিকে নিয়ে যেতে নেই। যাচ্ছি। যাই গো। আর না, আমি আসি, দাঁড়া। কত ঘুমো মেয়ে পাড়া জুড়বে, বরকি এলো দেশে। আর কি, আমি ছড়া তো জানি না মামা। ও মানে কি হয়েছে বাবা, কত কানু কানু করছো কেন। ঘুম পাচ্ছ, ঘুম পাচ্ছ, ওলে বাবা গো। এই জ খাবি, একটু জ খাবি। আচ্ছা তো চলো, একটু জ খাইয়ে দিই। জ খেয়ে তুমি ঘুমাবে। হ্যাঁ, জ তেষ্টা পাচ্ছে, ঘুমাইবে তো। তোমার জ তেষ্টা পাচ্ছে বাবা, কি হচ্ছে ওলে বাবা, এরকম করলে ঘুমা, এরকম করলে। আচ্ছা, আমি জ দিচ্ছি, দাঁড়াও। ও সবাই একটু ওয়েট করো, জটা খাই, তারপরে আবার ভিডিওতে আসছি। ও মানুষ, শুয়ে পড়ো। এই দিক দিয়ে শো, এই দিক দিয়ে, এদিক দিয়ে শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, তুমি শুয়ে পড়ো। আচ্ছা, আমি হামু খাইনি বলে তাই, আমি হামু খাইনি বলে তাই। এই তো খেয়ে নিয়েছি, খেয়ে নিয়েছি তো গানি, তো গানি খেয়ে নিয়েছি। আচ্ছা, এরকম করে সব। তুই কোন দিকে শুয়েছিস রে বাবা, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। হ্যাঁ, ওলে বাবা, মুখ কানে দেখো আমার ননি, মুখ কানে দেখো গো, কি ঘুম পাচ্ছে গো। চুপ কর,
চুপ করো, চুপ করো। দেখি ওতে কি লেগে আছে। সোনা বাচ্চা গো, আমার নই পুচি গো। আরে মাথাটা রাখ বালিশে। হ্যাঁ, কি ঘুম করে গো। আচ্ছা পেতুটা দেখি, পেতুটা দেখি। তোমার ঘুমু পেয়েছে, তোমার ঘুমু পেয়েছে। ওলে বাবলে ঘুমি পলে গো, ঘুমি পলে গো, ননি ঘুমায় গো, ঘুমি পলে গো, ঘুমি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি এটাকে এখানে করে দিচ্ছি। হ্যাঁ, কি আমি আছি তো, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না। না, আমি কাজেও যাব না, ঠিক আছে? ঘুম পড়ো। আমি তোমাকে ছেড়ে ছুটির দিনে চলে যাই না, আর যাব না, ঠিক আছে? আমরা ছুটির দিন করে একদিন করে বাইরে বের করতে যাব, ঠিক আছে? পাপা এইরকম ঘুমোতো, তাহলে আমার তোমার গায়ে হাত দিতে সুবিধা হবে। এইরকম ঘুমো, চলো। আচ্ছা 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 আচ্ছা, ইয়া ঝুপাং, বাস। এখানে হাত দিতে হবে, উঁচু পাপাকে। টুটুকা টুটুকা, হ্যাঁ মানে টুটুকা টুটুকা, হ্যাঁ করে টুটুকা টুটুকা, হ্যাঁ করে টুটুকা টুটুকা, হ্যাঁ করে টুটুকা টুটুকা, হ্যাঁ করে টুটুকা টুটুকা টুটুকা, হ্যাঁ। ওই ছোনাটা কত কিছু জানে, কেউ জানে না, তোমরা কেউ জানো না। হ্যাঁ, আমার কিটোটা সব জানে, তোমরা কেউ জানো না, তোমরা কিচ্ছু জানো না গো। আমার কিটোটা কত কিছু জানি, হাও করতে জানি, ছুটু খেতে জানি। না ঘুমোবা, ফ্যান চলছে বাবা, গম লাগবে না, গম লাগবে না। বালিশে মাথা দিয়ে ঘুমোয়। হ্যাঁ, বালিশে কি মাথা দিয়ে ঘুমোয়, দাদু কি বলে, বলে কিটুটা শুধু, আমার দাদুটা শুধু বালিশে মাথা দিয়ে ঘুমোয়। আমরা কোথাও যাবো না, বিনু বিনু যাবো, আমরা বিনু বিনু যাবো। আমি এবার থেকে নোট সকালবেলা বের করবো। হ্যাঁ, নোট সকালবেলা আমরা যাবো। হ্যাঁ, নোট সকালবেলা বেলু যাবো, বেলু বেলু যাবো, বেলু বেলু যাবে কে? সোনা বেলু যায় কে? বেলু যায় বলে দাও না গো। মা কিদো বেলু যায় কে? বেলু যায় বলে দাও না গো। মাংক বুড়ি নদী সোনা কুটু সোনা গো। সোনা বাচ্চা কুটু বাচ্চা ননি বাচ্চা গো। ননি বাচ্চা কট্ট কথা শনি শনি গো। ননি বাচ্চা কট্ট কথা শুনে শুনে গো। তোমার জন্য এত সব খাবার কিনে নিয়ে আসবো গো। তুমি সোনা বাচ্চা হয়ে আমার খাওয়া দাওয়া করলে হলোই গো। আমার বাবা সোনা গো, আমার কুটু পাপ্পা গো, আমার কিটু পাপ্পা গো। আমরা মশা কামড়াতে যাবো গো, আমরা কুটুকে আদর করতে যাবো গো, আমার কুটুতে আদর করতে যাবো গো। তো হাতটা তুলে দেখি, তুই নেনে আর তোরা হাতও টিপি টিপি কর দি।
সারাদিন খুব ছুতে দৌড়াগুলো করতে হয় না? আনাম হয়, আনাম হয়, আনাম হয়। আচ্ছা এই হাতে দেখি। আর এই হাতটা দেখি, এই পাটা দেখি, পাটা দেখি। এই পাটা। শক্ত হয়ে গেছে পাগুলো, শক্ত। হ্যাঁ, না ঘুমো করো, ঘুমো করো। চলো, গুড নাইট। দেখা হবে নেক্সট ভিডিওতে। যারা যারা নতুন রয়েছে চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। যে বাবা তো হামু দিবেন না, ও নি বাবা গো, ও বাবা, তার জন্য ঠিক আছে।